আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন শামিম ব্লগ 340। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আজকে আবার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই শামিম ব্লগ এই চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যারা নতুন দেখছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা দেখতে থাকুন, দেখতে দেখতে একসময় ভালো লেগে যাবে, তখন সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আজকে নতুন নতুন কিছু আপডেট গাড়ি নিয়ে এসেছি আপনাদের মাঝে। গাড়িগুলো আপনারা দেখবেন এবং গাড়ি ভালোভাবে দেখে মন স্থির করে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছবি পাঠিয়ে দেবেন আমার কাছে। অনেক সময় হয় অনেক গাড়ি থাকে, কিন্তু আপনারা বলেন ওই গাড়িটি আমি তখন বুঝতে পারি না যে কোন গাড়ি। একরকম অনেক গাড়ি থাকে, তো আপনারা সরাসরি ছবি পাঠিয়ে দিবেন। আর 100% গাড়ি নেবেন এরকম মনোভাব করে আপনারা ছবিটা পাঠিয়ে দেবেন। কারণ অনেক সময় হয় কি, অনেক ফোন আসে, এতে আমরা মনে করেন যে যারা গাড়ি নেবে তাদের ফোনও রিসিভ করতে পারি না। আপনারা শুধু ঠিকানা নেওয়ার জন্য ফোন দেন অনেকে, কিন্তু দেখেন ঠিকানা নেওয়ার জন্য ফোন দেন, গাড়ি যারা নেবে তাদের ফোন রিসিভ করতে পারি না, অথচ আপনাদের সঙ্গে আমি কথা বলি। তো এই জন্য বলছি যে আপনারা যারা গাড়ি নেবেন একেবারে 100% মন স্থির করে গাড়িটা স্ক্রিনশট মেরে ছবি উঠে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর গাড়ির দাম ফিক্সড, আমার কাছে কম বেশি হয় না। আমি ওই 10,000 টাকা দাম বেশি বলে বলি না যে আমি 5,000 টাকা ছাড় দিলাম, এরকম কিছু না। আমি যেটা পারবো সেটাই বলি। তো আপনারা গাড়ি ভালোভাবে লক্ষ্য করবেন, গাড়ি ভালোভাবে দেখবেন। আর কিছু জানার থাকলে আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে বলবো, শেয়ার করবো আপনার সঙ্গে যে কোথায় কোন সমস্যা আছে। পুরাতন গাড়ির সমস্যা থাকতে পারে, গাড়ি যার ছিল তাদের মতন করে তারা চালাইছে, কিন্তু এখন আপনারা যেহেতু চালাবেন সেহেতু আপনার মতন করে নিজেকে তৈরি করে নিতে হবে, গাড়িকে, আপনাদেরকে না গাড়িকে। তো বন্ধুরা, চলুন যাই গাড়ি দেখতে। প্রথমে শুরু করব, তারপরে দেখতে পাচ্ছেন এটা ওয়ালটন 100, এই গাড়িটি 100cc ওয়ালটনের, হালকা মডিফাই করা স্মার্ট কার্ড আছে। দেখতে পাচ্ছেন ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড আছে। ভাই গাড়িটি ছাড় দিয়ে দিছি, গাড়িটি কয়েকদিন থেকে ছিল। আসলে গাড়ি বেশি দিন হয়ে গেলে আমরা ছাড় দিয়ে দিই, লাভ লস দেখি না। গাড়িটি পাবেন মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায় এই গাড়িটি পাবেন। আপনার ফুল ফ্রেশ গাড়ি, দেখতে পাচ্ছেন হালকা মডিফাই করা আছে। চাকা দেখতে পাচ্ছেন খুব ভালো আছে, এখনও নতুনের মতন, এই দুটো চাকাই ভালো। মাত্র 32,000 টাকায় পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন ডায়াং 80cc-র একটি গাড়ি, অরিজিনাল কালার, একবারে রাজশাহীর কাগজ, অরিজিনাল কালার। দেখতে পাচ্ছেন যে এন্টি কার্ডও কিন্তু অরিজিনাল আছে, ব্যাকলাইটও অরিজিনাল, গ্লাস ট্লাস আছে, সব কিছু মোটামুটি ভালো। সামনেকার টায়ার দেখছেন খুব একটা ভালো নাই, এটা চেঞ্জ করতে হবে। গাড়ির দাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা এই গাড়িটি পাবেন। তারপর দেখছেন জংশন 100 গাড়ি, জংশনের 100 গাড়ি, 100 ইঞ্জিন, তেল যাবে 50-55, গাড়ি মূল্য 18,000 টাকা। জেলিং গাড়ি দেখছেন 125, এই গাড়িটি পাবেন মাত্র 12,000 টাকায়, 125। ভাই ডিটেলস আর কিছু বললাম না, এইসব গাড়ি আর কি কমা গাড়ি। আপনারা যেহেতু 12,000 টাকার গাড়ি নেবেন, খুব ভালো হবে না, তেল দিলে চলবে, আপনারা যেতে পারবেন, এই আর কি। ডায়াং একটি গাড়ি দেখছেন 16,000 টাকা দাম, ডায়াং 100cc, 16,000 টাকা দাম, এলআই চাকা, শোরুম পেপারস আছে, কোনো নাম্বার নেই। তারপর ডায়াং 80cc-র আরেকটা গাড়ি দেখছেন 19,000 টাকা দাম, গাড়িটির শোরুম পেপারস আছে। তারপর দেখছেন পাকিস্তানি CD80, 25,000 টাকা দাম, তেল যাবে 65-70, পাকিস্তানি CD80, অরিজিনাল কালার আছে, দেখতে পাচ্ছেন, মাত্র 25,000 টাকা দাম। তারপর দেখছেন পালসারের 35 গাড়ি, পালসারের 35 গাড়ি, এটাকে মডিফাই করে R15 বানানো হয়েছে। সামনে থেকে দেখেন কেমন লাগে, পালসারের 35 গাড়ি, টায়ার মোটামুটি ভালো, গাড়িটির ইঞ্জিনটা খুব ভালো আছে, সেলফ স্টার্ট, সেলফ মিস নাই, খুব সুন্দর কোয়ালিটি আছে।
মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা দাম। গাড়িটা ছাড় দেওয়া হয়েছে ভাই, ছাড় দেওয়া হয়েছে কিন্তু গাড়িটা মাত্র 60,000 টাকায় গাড়িটি পাবেন। শোরুম পেপারস, গাড়িটি ভালো। বাজাজ ক্যালিবার দেখছেন, 100 সিসির গাড়ি, বাজাজ ক্যালিবার। বাজাজ গাড়ি যারা চালাচ্ছেন তারা অবশ্যই জানেন বাজাজ ক্যালিবার গাড়িটি। এটা 1 লিটার তেলে 55-60 কিলোমিটার যাবে। এই গাড়িটির মূল্য 38,000 টাকা। পিছনের টায়ার, সামনের টায়ার মিডিয়াম আছে। 38,000 টাকায় পাবেন বাজাজ ক্যালিবার। তারপরে দেখছেন সিঙ্গার 125, সেলফ আছে, সেলফ রানিং না, ব্যাটারি দিয়ে দিলেই হবে। খুব চমৎকার গাড়ি। এই গাড়িটি দেখেন টায়ারের এখন পর্যন্ত মানে কাঁটা আছে। খুব সুন্দর গাড়ি, কিক মিস নাই, প্রতি কিকে স্টার্ট উঠে, একবারে স্মুথ গাড়ি। এই গাড়িটি পাবেন মাত্র 16,000 টাকায় এই গাড়িটি পাবেন। ভাই গাড়িটা কিছু কাজ করা হয়েছে, কিছু কাজ করা হয়েছে, কাজ করার আগে দাম একটু কম ছিল, এখন একেবারে ফুল ফ্রেশ গাড়ি। তো ভাই গাড়িটা শোরুম পেপারস আছে। আপনারা যারা গাড়িটি নেবেন স্ক্রিনশট মারবেন এবং গাড়িটি পাঠিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ভিক্টরার 100 সিসির গাড়ি, শোয়া ইঞ্জিন দেখতে পাচ্ছেন। খুব সুন্দর কালার, অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, খুব অরিজিনাল কালার, কোনো রং ছোটা কিচ্ছু নেই। দেখতে পাচ্ছেন টায়ারের অবস্থা নতুন কন্ডিশন। এই গাড়িটির মূল্য মাত্র 27,000 টাকা। 27,000 টাকা এলআইসা কার 100 সিসির এই ভিক্টরার গাড়িটি পাবেন। চালাতে অনেক ভালো। তারপর দেখছেন মাই ওয়ান। ভাই গাড়িটা কিছুদিন থেকে আছে আমাদের কাছে, অনেকে নিতে চাইছিল, অনেকের জন্য রাখা ছিল। আসলে বুকিং হওয়ার পরে মুখে বুকিং করা খুব খারাপ, আমরা বিশেষ করে বুকিং করে অনেকদিন রাখিছিলাম। মাই ওয়ান দেখতে পাচ্ছেন, এটা একটা মাস্টারের গাড়ি। এই গাড়িটি খুব কম চলেছে, মাস্টার গাড়ি চালাতে জানে না, মানুষে খালি ঝামেলা করে, তাই রাগ করে বিক্রি করে দিয়ে গেছে। গাড়িটি পাবেন মাত্র 32,000 টাকায়। গাড়ির দাম কমায় দেওয়া হয়েছে ভাই, কারণ কিছুদিন হয়ে গেলে আমরা গাড়ি কম রেটে দিয়ে দিই, আমরা পুরাতন গাড়ি রাখি না। তারপর দেখছেন পাকিস্তানি CD80 একটি গাড়ি, পাকিস্তানি CD80 গাড়িটা একটু সমস্যা ছিল, ফুল সারা হয়েছে, একবার কমপ্লিটভাবে সারা হয়েছে, রাজশাহীর নাম্বার, ফুল কাগজ। এই গাড়ি পাবেন 38,000 টাকা। 1 লিটার তেলে 70 কিলোমিটার যাবে, 1 লিটার তেলে 70 কিলোমিটার যাবে। গাড়িটির কোনো বর্তমানে সমস্যা নেই, সমস্যা ছিল সেটা সারা হয়েছে। তারপর দেখছেন হিরো প্যাশন গাড়ি, গাড়িটি দেখতে খুব খারাপ, গাড়িটি দেখতে খুব খারাপ, ঢাকার নাম্বার দেখতে পাচ্ছেন, দেখতে ভালো লাগছে না, কিন্তু এই গাড়ি যে ইঞ্জিন এত সুন্দর আছে, আমি বর্তমানে এই গাড়িটি এখন চালাচ্ছি, ইঞ্জিনটি এত সুন্দর আছে, গিয়ার, ক্লাচ, ব্রেক অ্যাকুরেটভাবে আছে, মানে আপনি হ্যান্ডেল ছেড়ে দিয়েও চালাতে পারবেন, এরকম অবস্থা আছে। আমি 2টা লং প্রোগ্রাম করলাম, কিন্তু এই গাড়িটাই নেই। দেখতে পাচ্ছেন এখানে ভাঙ্গা আছে, আসলে গাড়িটা চাপ খেয়ে ভাঙিছে। এই গাড়িটি পাবেন মাত্র 25,000 টাকা। 25,000 টাকায় গাড়িটি পাবেন, ঢাকার নাম্বার, ফুল টাকার কাগজ, হিরো হন্ডা প্যাশন। তারপরে দেখছেন ডায়ন 110 সিসির একটি গাড়ি। গাড়ির কালার যে সিস্টেমের আছে, যেভাবে দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার, যে কালার একবারে নতুনের যে আপনার একটা চিকচিকি রং থাকে, ওটা এখনও আছে। চারিদিক থেকে দেখবেন, আগে ভালোভাবে দেখবেন, তারপরে গাড়ি কেনার সিদ্ধান্ত নেবেন। দেখতে পাচ্ছেন ডায়ন 110 সিসির গাড়ি, দাম মাত্র 28,000 টাকা। শোরুম পেপার, শোরুম কাগজ, 28,000 টাকা দাম। 1 লিটার তেলে 55-60 কিলোমিটার যাবে, যদিও আমার তেল মাপা নাই, কম বেশি হতে পারে, কারণ এইসব গাড়ি এরকমই যায়, মাইলেজ দেয়, তাই ধারণা থেকে বললাম। তারপর দেখছেন এটি একটি মোটিফাই গাড়ি, 90 মোটিফাই 90 হোন্ডা গাড়ি। সামনেকার চাকা খুব একটা ভালো নাই,
গাড়িটি খুব ভালো আছে, আমি চালায় দেখেছি। পিছনকার চাকা একেবারে নতুন, ঢাকার নাম্বার, 27,000 টাকা দাম, মডিফাই করা গাড়ি। তেল যাবে 65-70। তারপরে দেখছেন ডায়াং 80 সিসির একটি গাড়ি, ডায়াং 80 সিসির গাড়ি। টায়ার খুব ভালো আছে, দেখতে পাচ্ছেন টায়ার খুব ভালো আছে। চারিদিকে ঘুরায় দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখবেন। পাবনার নাম্বার, খুব সুন্দর ইঞ্জিন কোয়ালিটি আছে। তেল যাবে 55-60, তেল যাবে 55-60। ওয়ালটন মডিফাই একটা গাড়ি দেখছেন, এখানে মার্কার দিতে হবে 500 টাকা দাম মার্কারের। সেলফ আছে কিন্তু ব্যাটারি দেয়া, আপনার লাইন দিলেই সেলফে স্টার্ট উঠবে। নাটোরের নাম্বার দেখতে পাচ্ছেন, স্মার্ট কার্ড আছে। দাম মাত্র 25,000 টাকা, 80 সিসির গাড়ি। তেল যাবে 55-60। ভালোভাবে দেখবেন, চয়েস করবেন, তারপরে নেবেন। ওয়ালটনের একটা গাড়ি দেখছেন 125। এই গাড়িটি ভাই একটু মানে নয়েজ দিও না। ওয়ালটনের 125 একটি গাড়ি দেখছেন, এই গাড়িটি এক হাতে চলেছে। আর গাড়ি যে কিনেছিল সে আমার ফ্রেন্ড, সে গাড়ি মানে বাড়িতে রেখে দেয়, গাড়ি সেরকমভাবে চালায় না। কোনো কিছু বিক্রি করা লাগলে ভ্যানে উঠে বাজারে নিয়ে যায়। গাড়ি বেশিরভাগ সময় বাড়িতেই থাকে। অরিজিনালভাবে চলেছে 23,000 কিলোমিটার, দেখতে পাচ্ছেন অরিজিনাল 23,000 কিলোমিটার চলেছে। গাড়ি কালার দেখলে আপনাকে ভালো লাগবে। গাড়ি অনেক মজবুত এবং হার্ডি গাড়ি, দেখতে পাচ্ছেন কেরিয়ার এমন সিস্টেম করা আছে। এই গাড়িতে অনেক মালও বহন করা যাবে, যাদের দোকান আছে এরা অনেক মালও নিয়ে যেতে পারবেন, ভারী ভারী জিনিসও নিয়ে যেতে পারবেন। গাড়িটির মূল্য 25,000 টাকা, গাড়িটির মূল্য 25,000 টাকা। তারপর দেখছেন হোন্ডা CD80 একটি গাড়ি, হোন্ডা CD80। বন্ধুরা টাঙ্কি কালার করা, সাইড কভার এসব অরিজিনাল রং, সাইলেন্সার খুব সুন্দর আছে, স্মুথ গাড়ি, ইঞ্জিনের কোনো সমস্যা নাই, হালকা করে মারলেই স্টার্ট ওঠে। গাড়িটির মূল্য 36,000 টাকা। নাটোরের কাগজ 36,000 টাকা দাম। তারপর ডায়ন এলআই চাকার একটা গাড়ি দেখছেন, দুইটা চাকা একেবারে নতুন, কোনো সমস্যা নাই, একেবারে নিখুঁত গাড়ি, শোরুম পেপারস, নিখুঁত গাড়ি, শোরুম পেপারস, দেখতে পাচ্ছেন এলআই চাকা। গাড়িটি পাবেন মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় গাড়িটি পাবেন। ডায়ন 80 সিসির গাড়ি। তারপর দেখছেন বাজাজের একটি টু স্টক গাড়ি, বাজাজ কোম্পানির টু স্টক গাড়ি, দেখতে পাচ্ছেন গাড়িটা একটু ভালোভাবে আপনাদের দেখাই। হেডলাইট দেখছেন, মাঠগার্ড, সব কিছু ভালোভাবে দেখবেন। মানে এই গাড়িটা সবাই চালাতে পারবে না এবং সবাই চালাবে না, যারা চালাবে তারা খুঁজবে, তারা খুঁজে তারা পায় না। তো বন্ধুরা চাকা দেখতে পাচ্ছেন, এটা হলো টু স্টক গাড়ি। তেল কত দিয়ে যাবে জানি না, এই মুহূর্তে নেওয়া 25,000 টাকা দাম, শোরুম পেপার, আমাদের বাজারেরই শোরুমের গাড়ি, 25,000 টাকা দাম, শোরুম পেপার। গাড়ি এক কিকে স্টার্ট, সাউন্ড খুব সুন্দর আছে। গাড়ি পাবেন মাত্র 25,000 টাকায়। তো বন্ধুরা আপনারা যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওটি দেখতে থাকুন, একসময় ভালো লেগে যাবে, তখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমার চ্যানেলে আপনারা যারা গাড়ি কিনবেন তারা কমেন্ট বক্সগুলো দেখবেন, কমেন্ট বক্সে যদি ভালো কিছু লেখা থাকে তাহলে গাড়ি কিনবেন, খারাপ কিছু লেখা থাকলে কিনবেন না। তবে দু একটা ভাই বলা যায় না, দু একটা অনেক ধরনের মানুষ থাকে, সবাই তো সবার বন্ধু হতে পারে না, সেটা আপনারা অবশ্যই জানেন। তো আপনারা সবাই
ভিডিওটি শেয়ার করবেন এবং বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন যাতে আপনার বন্ধুরাও এই সুযোগটি পায়। দেখতে পাচ্ছেন ভিতরে যে 3টা গাড়ি, এটা বুকিং নেওয়া আছে। এই গাড়িটি ঢাকার এক ভাই বুকিং দিয়ে রাখেছে, এটা গাইবান্ধার এক ভাই বুকিং দিয়ে রেখেছে, আর ওইটাও ঢাকার এক ভাই বুকিং দিয়ে রেখেছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে ধন্যবাদ দিই আমার ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখার জন্যে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।